আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য স্পেশাল আরেকটা ভিডিও নিয়ে চলে আসছি। যেহেতু বাইরে প্রচণ্ড গরম, তো এই গরমের মধ্যে আপনারা তো অনেকেই চিন্তা করতেছেন বাসা বাড়িতে একটা এসি কিনবেন। তো আপনারা কি এসি কিনবেন? আমি কিন্তু চলে আসছি ইলেকট্রিক বাজারে। আমার সামনে আছে পারভেজ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আশা করি ভিউয়ার্স যারা আছে তারাও ভালো আছে। ভাইয়া, আপনার শপে তো ভিশনের সব প্রোডাক্ট পাওয়া যায়, তো আশা করি আজকে যে এসিটা দেখবো আমরা, এসি তো একটা অফার থাকবে। হ্যাঁ অবশ্যই। তো ভিউয়ার্স, আজকে অফারে আপনারা কিন্তু ভিশনে এসি কিনতে পারবেন। তো আমরা এসির প্রাইসগুলো জানবো। আর যারা কিনা এসি কিনতে চাচ্ছেন এই সময়, এই গরমের সময়, তাদের জন্য আজকে ভিডিওটা অনেক স্পেশাল হবে। ভাই, আপনাদের লোকেশনটা একটু যদি বলে দিতেন। আমাদের লোকেশনটা উত্তর আজমপুর স্টেশন থেকে পূর্ব পাশে যে কোনো রিক্সাওয়ালাকে বললে হবে চালাবন চৈতি গার্মেন্টস। চৈতি ঠিক উল্টা পাশে কিন্তু আমাদের সবটি ইলেকট্রনিক্স বাজার। ওকে। আর ঢাকার বাইরে যারা ভিডিও দেখছে নিতে পারবে তো এসি? সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে। সারা বাংলাদেশ একদম ডেলিভারি একদম ফ্রি থাকবে। ডেলিভারি ফ্রি দিবেন? আপনি স্ক্রিন দেওয়ার নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ এবং নোট আছে, আপনি চাইলে আপনি ভিডিও কলে দেখে এমনকি অর্ডার করতে পারেন। অর্ডার করলে কিন্তু আমরা দেওয়া বাংলাদেশ যে কোনো প্রান্তে থাকেন না কেন, আমরা প্রোডাক্টটা পৌঁছে দিই, তারপর টাকা পাস করবো, সমস্যা নেই। ওকে, আচ্ছা আমরা একটু দেখি এসি আপনাদের এখানে কি কি এসি পাওয়া যায়। ভাই আগে আমি একটু এটা অ্যাকসেসরিজ নিয়ে একটু কথা বলি। অনেকে কিন্তু দেখা যাচ্ছে এই সংকটের কারণে কিন্তু অনেকে এসি কোম্পানি মার্কেট প্রাইস থেকে আর দাম বেশি নিচ্ছে। আর আমি কিন্তু বেশি নিচ্ছি না, আমি বরঞ্চ কোম্পানি যে প্রাইস আছে প্রাইসের থেকে আর কম নিচ্ছি। হ্যাঁ, 15% ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে। আর অনেকে বলতে পারেন যে আসলে কি আপনি কি 15% ডিসকাউন্টটা দিচ্ছেন, আপনি কি কিছু রাইখা দিয়ে ডিসকাউন্ট দিচ্ছি কিনা? না, অবশ্যই না। এবং কি অনেকে বলতে পারেন যে ভাই আপনি কি কোম্পানি মার্কেট প্রাইস যেটা আছে সেটার থেকে দাম বাড়াই দিয়ে ডিসকাউন্ট দিচ্ছি কিনা? অবশ্যই না, কারণ আমাদের একটা প্রাণ আরবিগ্রো প্রোডাক্ট, বাংলাদেশের একটা পপুলার ব্র্যান্ড। আপনি চাইলে গুগলের ওয়েবসাইটে কিন্তু ঢুকে মডেল নাম্বার দিয়ে সার্চ দিলে কিন্তু আপনি সম্পূর্ণ রেটটা পেয়ে যাবেন। তা আমি একটু দেখা দিচ্ছি এর সাথে কি কি থাকছে। আচ্ছা, যেমন দেখেন আপনার এটা কপার পাইপ থাকবে। এই কপার পাইপ দেখেন, একটু পাইপটা একটু দেখেন কত মোটা দেখেন, মানে খুব কোয়ালিটিটা খুব বেটার। এমন কোয়ালিটি দেখেন, তো পাইপের একদম মোটা পাইপ দেখছেন, খুবই চমৎকার পাইপ থাকবে। পাইপের কোয়ালিটি কিন্তু খুবই ভালো দেখছেন। আপনার পাইপ থাকবে এবং কি আপনার কেবলটা একটু দেখাই, দেখেন আমি কেবলটা একটু দেখাই। দেখেন আপনার কেবলটা কি দেখেন, দেখছেন চমৎকার কেবল ভাই, দেখছেন কেবলগুলো দেখছেন, খুবই কোয়ালিটিফুল কেবল। হ্যাঁ, এবং কি আপনার সাথে কিন্তু দেখেন আপনার এই যে আউটডোরের সাথে দেখেন আপনি কেবল দেওয়া আছে, আউটডোরের সাথে কিন্তু কেবল দেওয়া আছে। আচ্ছা, আমি বাসায় অন্য কোম্পানির একটা এসি চালাই, আমি বুঝতে পারতেছি যে কোয়ালিটি, যারা কিনা এসি বাসায় আছে, যারা ভিডিও দেখছেন আরেকটা এসি লাগাবেন, তারা বুঝতে পারবেন যে কোয়ালিটিটা কত বেটার। তারপরে দেখেন যে আপনি যে এটা ড্রেনের যে পাইপ আছে, এই পাইপটাও কিন্তু দেওয়া থাকবে ভাই। আচ্ছা, পাইপটাও দেওয়া থাকছে। হ্যাঁ, আপনি যেটা আবার দেখেন আপনি অনেক কিছু কিন্তু এক্সট্রা আপনি কিছুই কিনতে হবে না। এবং কি এটা সেটআপ, এটা সেটআপটা কিন্তু কোম্পানির প্রতিনিধি আপনার বাসায় যে 72 ঘন্টার ভিতরে করে দিয়ে আসবে। আচ্ছা, 72 ঘন্টার মধ্যে করে দিবে। যে আপনার কালামগুলো যেটা আপনার অ্যাঙ্গেল, আচ্ছা আচ্ছা, অ্যাঙ্গেলটাও কিন্তু ফ্রি থাকবে ভাই। ওয়াও ভাই, আমি অন্য কোম্পানির নামটা বলতে যাচ্ছি না, কিন্তু আমি অন্য কোম্পানি কিনছি অ্যাঙ্গেল, আমার কষ্ট করে আমার 4-5 হাজার টাকাতে মানাইতে হইছে ভাই। হ্যাঁ, তো আমাদের কাছে নিলে কিন্তু যেহেতু এটা অফিশিয়াল শোরুম ভাই, আমাদের কোম্পানি যেটা দেয় অবশ্যই আপনি এটা পেয়ে যাবেন। এটা কিন্তু ভিশন কোম্পানির কিন্তু একটা বিজনেস পার্টনার ইলেকট্রনিক্স বাজার। হ্যাঁ, এই ইলেকট্রনিক্স বাজারে আসলে একদম সমস্ত অফিশিয়াল এবং কি ওয়ারেন্টি গ্যারান্টি সব ফিচার কিন্তু আপনি পেয়ে যাবেন। হ্যাঁ, ফিচারটা সম্পূর্ণ পেয়ে যাবেন। কারণ ইলেকট্রনিক্স বাজারে আসলে কিন্তু একদম হোলসেল প্রাইসে নিতে পারবেন, যেহেতু এটা ডিস্ট্রিবিউটর ডিলার পয়েন্ট। এই জায়গাতে সব ধরনের প্রোডাক্ট কিন্তু হোলসেলে বিক্রি করা হয়। তা আমি দেখাচ্ছি, দেখেন একটনতে শুরু করি। এটা একটন ইনভার্টার টেকনোলজি, যারা বর্তমানে কিন্তু ইনভার্টারটা বেশি চাহিদা বর্তমান বাজারে। তো ইনভার্টার টেকনোলজি দেন এসিটা দেখাই, অটো সুইং এবং কি সুপার কুইট এবং কি অটো রেজিস্টার এবং এনার্জি সেভিং এবং কি স্লিপ মোড। দেখেন 8410A গ্যাস, হ্যাঁ ইকো গ্যাস, যেটা দেন খুবই চমৎকার কিন্তু। হ্যাঁ, আচ্ছা, ইকো ইয়ার থাকার মনে হচ্ছে ভাই বিদ্যুৎ বিলের চিন্তা থাকে। হ্যাঁ, আপনাদের দেখা যাচ্ছে ইকো ফ্রেন্ডলি 8410 গ্যাস, এটা কিন্তু খুবই একটা ভালো একটা গ্যাস। আর এটা এই গ্যাসটা লেগে আপনার দেখা যাচ্ছে মানে অনেকে অগ্নিকাণ্ড ঘটে না, এমনকি বাস্ট হয়, এটা কিন্তু সেটা হবে না। মানে এখন তো দেখাই যাচ্ছে এসি দিয়ে মানে অনেক অগ্নিকাণ্ড হচ্ছে। হ্যাঁ, তো এটা কিন্তু এটা হবে না। আবার যে ইনভার্টার লেখা আছে দেখেন, তো এই একটনে বিদ্যুৎ সাশ্রয়ী, হ্যাঁ এই বিদ্যুৎ সাশ্রয়ী এনার্জি সেভিং। তো এটা কিন্তু কোম্পানি মার্কেট প্রাইস 50,400 টাকা, আমরা কিন্তু হোলসেল প্রাইস দিচ্ছি, একদম হোলসেল প্রাইস মাত্র 42,800 টাকা। মাত্র 42,800 টাকা। 42,800 টাকা হলে কিন্তু এই কোম্পানির আমার ভিশন কোম্পানির এসিটা নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন, অর্ডার করলে কিন্তু একদম ফ্রি পেয়ে যাবেন ডেলিভারি চার্জ। ওকে, এরপরে তারপর দেখাচ্ছি, দেখেন আপনার এটা কিন্তু 1.5 টন একটা ইনভার্টার টেকনোলজি ফ্রিজ, সরি 1.5 টন ইনভার্টারের এসি। হ্যাঁ, এই এসিটা দেখেন খুবই চমৎকার। দেখেন আপনার 1.5 টনের এসিটা, এটা কিন্তু অটো সুইং এবং কি সুপার কুইট এবং অটো রেজিস্টার, এনার্জি সেভিং এবং সুপার স্লিপ মোড এবং কি 8410, এটা কিন্তু ডুয়েল এনভার্টার।
আচ্ছা আচ্ছা হ্যাঁ ডুয়েল ইনভার্টার এসিটা এটা কিন্তু খুবই চমৎকার। এটা কোম্পানি মার্কেট প্রাইস ৬৯,৪০০ টাকা, আমরা কিন্তু হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র ৫৮,৯৯০ টাকা। মাত্র ৫৮,৯৯০ টাকা। বর্তমানে কিন্তু বাজারে কিন্তু কোম্পানি মার্কেট প্রাইস থেকে যারা অনেকে কিন্তু বেশি বিক্রি করছে, সেই জায়গায় ইলেকট্রনিক্স বাজারে আপনার কোম্পানি প্রাইস থেকে কিন্তু হোলসেল প্রাইসে দিচ্ছে আপনাদেরকে। ওকে হ্যাঁ, তো এটা ৫৮,৯৯০ টাকা কিন্তু আমাদের কাছে পারচেজ করতে পারবেন ১.৫ টনটা। হ্যাঁ ১.৫ টন ডুয়েল ইনভার্টার। ওকে ডুয়েল ইনভার্টার। ওকে, তারপরে দেখাচ্ছি দেখেন আরেকটা রেফ্রিজারেটর এয়ার কন্ডিশনার। দেখেন আপনি এই এয়ার কন্ডিশনার দেখেন খুবই চমৎকার। এটাও কিন্তু আপনার ২ টনের, এটা কিন্তু ২ টন। ২ টন এটা দেখেন অটো সুইং এবং সুপার কুইট এবং অটো রেস্টার্ট এবং এনার্জি সেভিং এবং স্লিপ মোড। আর 410 ইকুর ফ্রেন্ডলি গ্যাস। তো এটা কিন্তু খুবই চমৎকার এই এসিটা। আপনারা কিন্তু আমাদের কাছে একদম রিজনেবল প্রাইসে নিতে পারবেন, একদম রিজনেবল প্রাইসে। তো এটা কোম্পানি মার্কেট প্রাইস ৮২,৪০০ টাকা। আচ্ছা, এই ২ টন এসিটা ৮২,৪০০ টাকা মার্কেট প্রাইস। আমরা হোলসেল ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র ৭০,০০০ টাকা, প্রায় ১২,৪০০ টাকা আপনি ডিসকাউন্ট পাচ্ছেন। এবং কি ডেলিভারি কিন্তু একদম ফ্রি। বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন, আপনি অর্ডার করবেন, দেন আপনার বাসায় পেয়ে যাবেন প্রোডাক্ট। ওকে, তো ভিউয়ার্স, আপনারা যারা ভীষণ লাভার আছেন, ভীষণের প্রোডাক্ট আপনারা ইউজ করেছেন, ভালো পেয়েছেন, তারা কিন্তু অবশ্যই ভীষণের এসিগুলো নিতে পারেন। আর ভীষণের প্রোডাক্ট যদি কিনতে হয় অবশ্যই ইলেকট্রনিক বাজারে চলে আসবেন। ভাইয়া, আপনাদের লোকেশনটা যদি আরেকবার বলে দিতেন। আমি লোকেশনটা বলার আগে একটা কথা বলতে চাই, যেটা ঢাকার আশেপাশে নিতে চান সেটা কিন্তু আমরা ইমার্জেন্সি ডেলিভারিটা দিয়ে দিব। ডেলিভারি কিন্তু একদম ফ্রি থাকবে। আর যেগুলো দূর দূরান্ত, যেগুলো কুরিয়ার মাধ্যমে যাবে, সেটা কিন্তু আপনার দেখা যাচ্ছে কুরিয়ার হাবের থেকে আপনার কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্টটা যাবে। প্রোডাক্টটা দেখে আপনি টাকাটা ক্যাশ করে দিয়ে প্রোডাক্টটা নিয়ে যাবেন। আর অবশ্যই অর্ডার করার আগে ২,০০০ টাকা প্রথম বিকাশ করে দিতে হবে। ওকে, প্রথমে ২,০০০ টাকা দিয়ে অ্যাডভান্স করে আপনার ২,০০০ টাকা দিয়ে এটা হলো আপনার যে ২,০০০ টাকা দিবেন, এটা মূল টাকাতে কিন্তু মাইনাস করা হবে। আচ্ছা, হ্যাঁ, বাকি যে টাকাটা থাকবে ওটা আপনার প্রোডাক্ট পায়ে পরে দিয়ে দিবেন। আচ্ছা, অনেক আপুরা আছে যারা এসি কিনতে চায়। এসিটা তো দেখালাম, এসির যে ফ্যানটা থাকবে ওটাই অনেকে দেখতে চায়। হ্যাঁ, এই যে আউটডোরটা দেখেন, আমি দেখা দিচ্ছি। এই যে দেখেন আউটডোর আমাদের খুবই চমৎকার আউটডোর। এটা আপনি যদি বোর্ডের ভিতরে ২-৩ জন দাঁড়ায় যদি আপনার কাজ করে কোনো সমস্যা নাই। এটা কিন্তু আপনি দেখা যাচ্ছে অনেকে কিন্তু আপনার বাইরে যে আউটডোরটা থাকে এটার উপর দাঁড়ায় কিন্তু কাজ করে। হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু আপনার কোনো সমস্যা নাই এবং কি মরিচা ধরার কিন্তু ভয় নাই। মানে আরেকটা জিনিস হচ্ছে, আপনারা যে মানে চিন্তা করতেছেন বাইরে আপনার আউটডোর লাগাবেন, যে অনেকে আছে যে অনেকগুলো প্রোডাক্ট আছে এটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু ইয়ে করা আছে, সেট করা আছে। খুবই চমৎকার, খুবই কোয়ালিটিফুল। যে ইনভার্টার লেখা আছে আর 410 গ্যাস, ইকো ফ্রেন্ডলি এবং এই যে বিদ্যুৎ সাশ্রয়ী। কিন্তু আপনারা যারা বিদ্যুৎ নিয়ে চিন্তা ভাবনা করতেছেন, এসি চালাবো, বিদ্যুৎ তো অনেক বিল আসবে, তারা এগুলো এসি নিতে পারেন। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি এই ছোট্ট ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যারা কিনা এসি কিনতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন, নাম্বার শো হচ্ছে। আর ভাইয়া, আর কিছু বলবেন? অবশ্যই আমি ঠিকানা বলে দিচ্ছি। আমাদের ঠিকানা উত্তরা আজমপুর স্টেশনে এসে পূর্ব পাশে যে কোনো রিক্সাওয়ালাকে বলে হবে চালাবন চৈতি গার্মেন্টস। ঠিক উল্টা পাশে কিন্তু সবটি ইলেকট্রনিক বাজার। যারা এসে দেখে নিতে চান অবশ্যই আমাদের শোরুমে এসে পড়বেন। আর যারা অর্ডার করতে চান, যারা স্ক্রিন দেওয়ার নাম্বার থাকবে, আপনার চাইলে স্ক্রিন দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ভিডিও কলে দেখে কিন্তু আপনি পারচেজ করতে পারেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে আল্লাহ হাফেজ।